হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মির হোমিওপ্যাথিক সেন্টার ইউটিউব চ্যানেলে। আমি ডাক্তার এম এ জব্বার আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি নাক ডাকা, স্নোরিং বা স্লিপ অ্যাপনিয়া রোগে হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে আলোচনা করতে। ভিউয়ার্স, জীবনের বিভিন্ন পর্যায়ে আমরা প্রায় সবাই কখনো নিজেকে দ্বারা কখনো অন্যকে দ্বারা এই নাক ডাকার সমস্যার মুখোমুখি হয়েছি। 40-এর অধিক বয়সী 60% পুরুষ এবং 40% মহিলা এই নাক ডাকার সমস্যায় ভুগে থাকে। বিষয়টি নিয়ে আমরা অনেক সময় হাসি ঠাট্টাও করে থাকি। আমরা মনে করি নাক ডেকে ঘুমাচ্ছে, তাহলে হয়তো খুব গভীর ঘুম ঘুমাচ্ছে। প্রকৃতপক্ষে বিষয়টি তা নয়। প্রকৃতপক্ষে এটি একটি রোগ বা রোগের উপসর্গ। নাক ডাকা কি? ঘুমের মধ্যে আমাদের ঊর্ধ্ব শ্বাসনালীতে বাতাস বাধাপ্রাপ্ত হয়ে যে কম্পন বা শব্দের সৃষ্টি হয় তাই নাক ডাকা। নাক ডাকা সৃষ্টির কারণ শরীর বেশি মোটা হয়ে গেলে শ্বাসনালী সংকুচিত হয়ে, বয়সের কারণে শ্বাসনালী মাংসপেশি দুর্বল হয়ে, প্রেগন্যান্ট অবস্থায় ধূমপান করলে, অ্যালকোহল পান করলে, অ্যালার্জিজনিত সমস্যা থাকলে, নাকে পলিপাতজনিত সমস্যা থাকলে, নাকের হাড় পাকা থাকলে, টনসিল থাকলে ইত্যাদি কারণে মানুষের নাক ডাকা সৃষ্টি হয়ে থাকে। নাক ডাকার প্রকারভেদ। ঘুমের মধ্যে কমপক্ষে 10 সেকেন্ড সময় নিঃশ্বাস বন্ধ থাকলে তাকে অ্যাপনিয়া বলা হয়। আর এই নিঃশ্বাস বন্ধ থাকার বিষয়টি যদি 1 ঘন্টার মধ্যে 5 থেকে 20 বার হয় তাহলে তাকে সিম্পল অ্যাপনিয়া বলা হয়। 20-এর অধিক বার কিন্তু 40-এর কম বার হলে তা মডারেট বা মাঝামাঝি, আর 40 বা তার অধিক বার হলে তাকে মারাত্মক অ্যাপনিয়া হিসেবে বিবেচনা করা হয়। নাক ডাকার কুফল। নাক ডাকার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়া, টিস্যু বা ব্রেন টিস্যুতে অক্সিজেনের ঘাটতি হওয়া। ফলে ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে, মাইগ্রেন পেইন হতে পারে, ডায়াবেটিস সৃষ্টি হতে পারে, এমনকি হার্ট অ্যাটাক করে মৃত্যুর কোলেও ঢলে পড়তে পারে। চিকিৎসা। হোমিওপ্যাথিতে নাক ডাকার অনেক মেডিসিন আছে। তোর মধ্যে বহুল ব্যবহৃত কয়েকটি মেডিসিন আমি এখানে তুলে ধরছি। 1. অপিয়াম 30 থেকে উচ্চতর শক্তি। গভীর ঘুমে নাক ডাকলে এই মেডিসিনটি ব্যবহার করতে হয়। 30 পাওয়ার দিয়ে চিকিৎসা শুরু করতে হয়। ফলাফল ভালো না হলে 200 পাওয়ার ব্যবহার করতে হয়। তারপরও ফলাফল ভালো পাওয়া না গেলে 1M পাওয়ার ব্যবহার করতে হয়। তারপরও যদি আশানুরূপ ফলাফল পাওয়া না যায় তাহলে প্রয়োজনে 10M পাওয়ার ব্যবহার করতে হয়। খাওয়ার নিয়ম। 30 এবং 200 পাওয়ারের ক্ষেত্রে 2 ফোঁটা মেডিসিন হাফ কাপ পানিতে মিশিয়ে সকালে এবং রাতে খাবারের হাফ ঘন্টা পূর্বে সেবন করতে হয়। 1M পাওয়ারের ক্ষেত্রে 1 ফোঁটা মেডিসিন হাফ কাপ পানিতে মিশিয়ে সকালে খাবারের হাফ ঘন্টা পূর্বে 1 দিন পর পর সেবন করতে হয়। আর 10M পাওয়ারের ক্ষেত্রে 4টি গ্লোবিউলস হাফ কাপ পানিতে মিশিয়ে সকালে খাবারের হাফ ঘন্টা পূর্বে 7 দিন পর পর সেবন করতে হয়। 2. লেমনামাইনর 30। পলিপাতজনিত কারণে নাক ডাকার সৃষ্টি হলে এই মেডিসিনটি ব্যবহার করতে হয়। খাওয়ার নিয়ম। 3 ফোঁটা মেডিসিন হাফ কাপ পানিতে মিশিয়ে সকালে এবং রাতে খাবারের হাফ ঘন্টা পূর্বে সেবন করতে হয়। 3. চায়না 30। শিশুদের জন্য এই মেডিসিনটি সবচেয়ে ভালো কাজ করে থাকে। সকালে উচ্চ শব্দে নাক ডাকার সৃষ্টি হলে এই মেডিসিনটি ব্যবহার করতে হয়। খাওয়ার নিয়ম। 2 ফোঁটা মেডিসিন হাফ কাপ পানিতে মিশিয়ে সকালে এবং রাতে খাবারের হাফ ঘন্টা পূর্বে সেবন করতে হয়। ভিউয়ার্স, উপরের মেডিসিনগুলোর মধ্য থেকে আপনার লক্ষণ অনুসারে আপনাকে যে কোনো একটি মেডিসিন সিলেক্ট করতে হবে। সাথে আরো একটি মেডিসিন সেবন করতে হবে। মেডিসিনটি হচ্ছে স্যাঙ্গুনারিয়া নাইটিকা 1M। খাওয়ার নিয়ম। 1 ফোঁটা মেডিসিন হাফ কাপ পানিতে মিশিয়ে সকালে খাবারের হাফ ঘন্টা পূর্বে 3 দিন পর পর সেবন করতে হবে। পরামর্শ। চিত হয়ে ঘুমাবেন না, কাত হয়ে ঘুমাবেন, ধূমপান করবেন না, অ্যালকোহল
পান করবেন না, একজন ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন সেবন করবেন, কারণ আপনার লক্ষণ অনুসারে আপনার ব্যবস্থাপত্র ভিন্ন রকম হতে পারে। ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন এবং শেয়ার করবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ডান পাশের বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশন অন করে নেবেন, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনি তার নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত রাখছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।